সমস্যাকে কখনো সমস্যা মনে করা যাবে না, তার কারণ সমস্যা কোনো সমস্যাই নয়। আর যদি সমস্যা না থাকে তাহলে সেটাই সবচেয়ে বড় সমস্যা। কিন্তু এখন সমস্যা আছে, অতএব কোনো সমস্যা নেই। তার কারণ হলো সমস্যার মাধ্যমেই সমস্যাকে সমস্যার মধ্যে ফেলে দিতে হবে। অনেক সমস্যার ভিড়ে একটি সমস্যা হলো নানামুখী সমস্যা। কিন্তু কোন রকম সমস্যায় যদি সমস্যা করতে না পারে তাহলে তো কোনো সমস্যাই নেই। আবার যদি সমস্যা এসে সমস্যাকে আবার সমস্যা করে দেয় তাহলে এটা আরো একটি সমস্যা। সমস্যা নিয়ে কোন রকম কোনো সমস্যা মনে করবেন না। সকল সমস্যায় কোনো সমস্যাই নয়, আবার কোনো সমস্যাই নয়, এটি সবচেয়ে বড় সমস্যা। সবকিছুর মূলে সমস্যা থেকেই সমস্যা, সমস্যার ভিড়েই সমস্যা, সমস্যাকে সমস্যার মাধ্যমে